হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি মোহাম্মদ সাইদুর রহমান সাগর আবারও চলে এসেছি আপনাদের মাঝে ভিলেজ বাইকারের পক্ষ থেকে। সো গাইজ, আজকে একটি ছোট্ট ব্লগ হবে যেটা আমি করব এই ইকেনের H9r অ্যাকশন ক্যামেরার ওপর। লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে এটাতে কোনো প্রকার মাইক্রোফোন অ্যাটাচড হয় না। অনেকে বলে যে এটাতে নাকি ফিমেল অ্যাডাপ্টার ইউজ করলে মাইক্রোফোন ইউজ করা যায়, বাট নো, এটাতে লাস্ট একটাই সাজেস্ট থাকে যে এটাতে এক্সট্রাভাবে এক্সটার্নাল মাইক্রোফোন পোর্ট যদি আমরা মডিফাই করি তাহলে আমরা মাইক্রোফোন ইউজ করতে পারবো। তো আমি আজকে এটারই একটি মাইক্রোফোন পোর্ট লাগাবো। সো সেজন্য আজকে আমরা যাব টেকনিশিয়ানের কাছে। সো গাইজ, চলুন তাহলে যাওয়া যাক সেই টেকনিশিয়ানের কাছে, দেখা যাক তিনি আমাদেরকে এটা কিভাবে লাগিয়ে দেয়, কীভাবে সেট আপ করে দেয়। আশা করছি আপনারা আমার ফুল ভিডিও দেখবেন এবং তাতে করে আপনাদের উপকৃত হবেন, যারা বিশেষ করে যারা এই ক্যামটা ইউজ করেন, যারা এই প্রবলেমে ভুগতেছেন যে এটা কীভাবে আমরা মাইক্রোফোন ব্যবহার করব, তাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাতে করে আপনারা অনেক উপকৃত হবেন আশা করছি। ধন্যবাদ। চলুন তাহলে যাওয়া যাক। আই এম সরি টু সে গাইস, আমি প্রথম থেকে আপনাদেরকে দেখাতে পারলাম না ক্যামেরাটা কিভাবে খুললো, বাট আমি বাদবাকি পুরোটা দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন। একটু সামথিং প্রবলেমের জন্য আমার মনেই ছিল না যে কিভাবে উনি খুলছে, কখন খুলে ফেলছে আমি টের পাইনি, যার কারণে আমি আপনাদের প্রথম থেকে দেখাতে পারিনি। ওনার সঙ্গে একটু কথা বলতে বলতে আমি ভুলেই গিয়েছিলাম যে আমার শ্যুট নিতে হবে। সো এরপর থেকে দেখে নেন, উনি এখন বর্তমানে যেখানে ইউএসবি পোর্টটা লাগাবে সেখানে একটা ছিদ্র করে নিচ্ছে। যদিও বা সেই ছিদ্রটা পরে বোঝা যাবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার সেটে কোনো প্রকার ছিদ্রটা বুঝতে পারবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সো গাইস, দেখতেই পাচ্ছেন যে আমরা একটি ছিদ্র করে নিয়ে ওখানে মাইক্রোফোন পোর্টটি লাগিয়ে দিয়েছে, সেট আপ করে নিয়েছে ছিদ্রটি। এখন জাস্ট লাগানোর পালা। ওখানে একটি সেটের সঙ্গে একটি মাইক্রোফোন রয়েছে, সেটা রিমুভ করে নেবে আগে। রিমুভ করে নেওয়ার পর ওখান থেকে একটি ছোট্ট তারের মাধ্যমে, হেডফোনের তারের মাধ্যমে লাইনটি বের করছে। দেখতেই পাচ্ছেন যে এখন ওখান থেকে একটি ছোট্ট মাইক্রোফোন স্লট আছে, সে মাইক্রোফোন রয়েছে, সেটা রিমুভ করছে। সো গাইস, দেখতেই পারলেন যে ওই যে রিমুভ করা শেষ। এখন জাস্ট আমাদের যে পোর্টটা সেটা ওখানে লাগিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন পোর্টের যে তার আমরা এক্সট্রাভাবে রেখেছিলাম একটু বাড়তি অংশ, সেটা এখন জয়েন্ট দেওয়া হচ্ছে। যেখানে ওই মাইক্রোফোনটি ছিল সেটের সঙ্গে, ক্যামেরার সঙ্গে যেখানে মাইক্রোফোনটি ছিল সেখানেই দুটি তারের মাধ্যমে অ্যাটাচ করে দেওয়া হচ্ছে।
অলরেডি আমাদের সেটআপ হয়ে গিয়েছে। এখন জাস্ট আমাদের বডির সঙ্গে প্রত্যেকটা পার্টস, ক্যামেরা বডির সঙ্গে প্রত্যেকটা পার্টস সেটআপ করা হবে। মাইক্রোফোন ইউএসবি পোর্টটা আসলে মোটামুটি ভালোভাবেই উনি চিত্রটা করে নিয়েছেন। চলুন শেষ পর্যন্ত দেখা যাক কীরকম হয়। সো গাইজ দেখতেই পাচ্ছেন অলরেডি ক্যামেরা সেটিং হয়ে গিয়েছে। এখন জাস্ট নাটগুলো লাগানোর পালা। এবং ভাই এখন সুপারগুলো দিয়ে একটু অ্যাড করে দিবে যেখানে আমাদের মাইক্রোফোন পোর্টটা লাগানো হয়েছে, যাতে আমরা মাইক্রোফোনের যে পিন, এই পিনটা যাতে লাগানোর সময় খুলে না যায় বা খুলে না আসে। খুব সূক্ষ্মতার সহিত একটি ছোট ইর মাধ্যমে অল্প একটু করে তারা সুপারগুলো দিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন উনি বেশি পরিমাণে দেয়নি, সামান্য পরিমাণে দিয়েছে যাতে খুলে না আসে বা খুলে না যায়। এবং সাইড একটি ফর্ম দিয়ে দিচ্ছে যাতে সেখানে মাইক্রোফোনটা একটু চাপ দিয়ে থাকে, যাতে পরবর্তীতে কোনো রকমভাবে সরে না যায় বা আঘাতপ্রাপ্ত না হয়। অনেক সাবধানতার সহিত এবং খুব সূক্ষ্মতাভাবে কাজটা করছে। আমার ওনার কাজ অনেক ভালো লেগেছে, যাতে প্রবলেম না হয় সেই রকমভাবে কাজ করছে। ভাই বুঝতে পেরেছে যে জিনিসটা আমি এখনও ব্যবহার করিনি, সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার কতটা খারাপ লাগবে। সো আপনারাও বুঝতে পারছেন যে এটা কীভাবে কি হচ্ছে, দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ বুঝতেও পারছেন। অলরেডি ফিটিং শেষ, এখন নাটগুলো লাগাবে। নাট 4টা নাট রয়েছে, নাট 4টা অনেকটাই দরকার, 4টা নাট থাকা বেশি না, নাট কিন্তু 4টাই খুলতে হয়, 4টা নাট খুললেই শেষ, পুরো সেটটাই খোলা যায়। সো
সো গাইস এটা আপনারা অবশ্য বাসাতেও করতে পারবেন যদি সরঞ্জাম থাকে, আমিও করতে পারবো এটা আশা করছি। কিন্তু আমার কাছে কোনো অ্যাক্সেসরিজ নেই, খোলার যে যন্ত্রপাতি রয়েছে বা আমরা তার জয়েন্ট দিব, তাতাল বা রাং, রজব, এগুলো বাসায় থাকলে আপনি নিজেও করতে পারবেন। এই কাজটা ততটা কঠিন নয়, অনেক ইজি একটি কাজ। এবং যে মাইক্রোফোন পোর্ট লাগাবেন সেই পোর্টটা যেন থাকে। ডিসপ্লেটা লাগিয়ে নিচ্ছে, দেখে নিক কী অবস্থা কি হয়। আশা করছি আমার কাজ হয়ে গিয়েছে। সো গাইজ দেখতে পাচ্ছেন অলরেডি আমার সেট মানে ক্যামেরাটা ঠিক হয়ে গেছে। এখন জাস্ট বডি ফিটিং শেষ, চেক করে নেওয়ার পালা। আশা করছি পুরোপুরি ঠিক থাকবে, কোনো সমস্যা হবে না, কারণ বুঝতেই পারছেন এখনও ক্যামেরাটি ইউজ করি নাই। আর ইউজ না করে যদি নষ্ট হয়ে যায় তাহলে কতটা খারাপ লাগবে। সো গাইজ দেখতে পেলেন আমার ক্যামেরা সেটআপ কমপ্লিট। এখন জাস্ট একটা মেমোরি স্লটস ঢুকিয়ে ক্যামেরাটা চেক করবে বড় ভাই। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ ভাই অনেক সাহস করে আমার ক্যামেরাটা হাতে নিয়েছে এবং আমার কাজটি করে দিতে রাজি হয়েছে। না হলেও ভাই বিশ্বাস করবেন না সবাই, দর্শক সবাই বিশ্বাস করবেন না আপনারা যে আমি কতগুলো দোকান ঘুরেছি, কিন্তু সবাই একটা কথাই বলে, সরি ভাই এটা আমি করতে পারবো না। আসলে সবাই এটা করতে ভয় পাচ্ছিল। মূল প্রবলেমটা এখানে, যদি ঠিক করতে গিয়ে বা কোনো কাজ করতে গিয়ে যদি নষ্ট হয়ে যায় তাহলে, কারণ আসলে এই ক্যামগুলো সচরাচর এইদিকে খুব কম দেখা যায়, দেখেনি ওনারা অবশ্য, খুব কম দেখায়, যার কারণে প্রবলেমটা হয়। প্রায় না হলেও 10 থেকে 15টা দোকান ঘোরার পরে এই বড় ভাই সন্ধান পায় এবং বড় ভাই অনেক সাহস করে কাজটি করতে। তো বড় ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই উপকৃতটা করে দেওয়ার জন্য। সো গাইস তাহলে এখন বাসায় যাওয়া যাক, যেহেতু অনেকক্ষণ থেকেই বাইরে রয়েছি, বাসায় গিয়ে বাকি কথাটা বলা যাক। সো গাইস ফাইনালি আমরা আমাদের ক্যামে একটি এক্সটার্নাল মাইক্রোফোন পোর্ট লাগিয়ে নিয়েছি। যদিও বা আমি জানি না আপনারা দেখে বুঝতে পারবেন কিনা এটাতে কোনো এক্সটার্নাল মাইক্রোফোন অ্যাড করা হয়েছে কিনা, আই ডোন্ট নো। আপনারা কি বুঝতে পারছেন? না, এইখানে আমি দেখতে পাচ্ছেন আমি এই জায়গাতেই একটি ছোট্ট ইউএসবি মাইক্রোফোন পোর্ট ইউজ করে নিয়েছি। এটা তেমন কোনো ড্যামেজ হয় না বা কোনো প্রবলেম হয় না। আমি এখন পর্যন্ত কোনো প্রবলেম ফেস করিনি। জিনিসটা আমি একটু প্রবলেম ফেস করেছি, সেটা হচ্ছে যদি টেকনিশিয়ান যদি ভালো না হয় সেক্ষেত্রে প্রবলেম ফেস করতে হতে পারে। যেমন আমি যখন এটি আমার যে টেকনিশিয়ানের কাছে কাজ করিয়েছি তাকে যখন দিলাম, সে জিনিসটা খুলে সব কিছু ঠিকঠাকভাবে অ্যাটাচ করে নিল, বাট সে চেক করতে ভুলে গিয়েছিল। হ্যাঁ, সে কিন্তু সেট করার আগে এটা যখন পুরোপুরি কাজ শেষ, যখন সেট করার আগে চেক করবে, সে চেকটা করতে ভুলে গিয়েছিল। সব কিছু ফিট করার পরে দেখলাম যে আমার মাইক্রোফোনের কোনো কাজ করছে না, কোনো আওয়াজ আসছে না, খুবই কম আওয়াজ আসছে, যেটা আমরা যদি এডিটিং করে সাউন্ডটা বাড়াই তারপরে একটু শোনা যায়, বাট শোনাই যাচ্ছিল না, নর্মালি কানে শোনাই যাচ্ছিল না। সো গাইস তারপরে আমি বিষয়টা বুঝতে পারার পরে বললাম যে ভাইয়া আপনি কি নেগেটিভ পজিটিভটা কমপ্লিটভাবে অ্যাটাচ করেছিলেন, মানে নেগেটিভ পজিটিভটা কি ঠিকভাবে লাগিয়েছিলেন?
তো উনি বললো হ্যাঁ আমি ঠিকভাবে লাগিয়েছি। তো আমার মনে সন্দেহ হওয়ার কারণে আমি তারপরে বললাম ভাইয়া আরেকবার একটু কষ্ট করে খোলেন। এটা আমি এখন পর্যন্ত ব্যবহার করিনি, জিনিসটা ব্যবহার না করে যদি এরকম হয় তাহলে আমার খুব খারাপ লাগবে, নষ্ট হয়ে যায় তাহলে আমার খুব খারাপ লাগে, আপনি প্লিজ আরেকবার খোলেন। তো এটা সে আরেকবার খোলার পরে যখন দেখলাম যে হ্যাঁ নেগেটিভ পজিটিভটাই উল্টাপাল্টা ছিল, উনি বুঝতে পারে নাই, তখন সে নেগেটিভ পজিটিভটা যখন আবার ঠিক করে লাগালো তারপরে আমার ভয়েসটা এই ক্যামেরাতে ক্যাপচার করছিল। সো আমি এতটুকুই তোমাদেরকে বলবো, যদি কোনোভাবে এটা কাজ করো, যারা এটা ইউজ করো, যারা এটা কিনেছো, ইকেনের H9r অ্যাকশন ক্যামটা কিনেছো, তারা অবশ্যই ভালো টেকনিশিয়ানের মাধ্যমে কাজটা করাবেন, না হলে কিন্তু ধরা খেয়ে যেতে হবে বস, কিচ্ছু করার নেই, ধরা খেয়ে যেতে হবে। সো আরেকটি ঘটনা রয়েছে, আমি এখন বর্তমানে রয়েছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানায়। এখানে বেশ কিছু জায়গায় নিয়ে যাই, তারা এই ক্যামে হাত দিতে ভয় পায়, কারণ যদি নষ্ট হয়ে যায় তারা আগে কখনো এরকম কাজ করে নাই। আর স্বাভাবিকভাবে একটা থানা লেভেলে, থানা প্রপারে টেকনিশিয়ানরা এরকম জিনিস দেখতেই পারে না, দেখেইনি, হয়তো বা দেখছে কিন্তু বাট খুব কম সংখ্যক লোক। তো আমি তখন অনেককে বলেছি যে ভাই আমি বিষয়টা জানি, আমি কিভাবে করতে হবে, আমি খালি জাস্ট আপনি খোলেন, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, সেভাবে করেন, বাট তারা কোনোভাবে রাজি হয় না। তবে শেষ পর্যায়ে যে একজনের কাছে গেলাম, সে বলল ভাই যদি কিছু হয় তাহলে আমি দায়ী নয়। আমি ঠিক আছে ভাই, আপনি দায়ী কেন হবেন, কিছু হলে আমার দায়ী, সমস্যা নেই, আমি কিছু মনে করব না। কিন্তু তারপর রিস্ক নিয়ে নিলাম, যেহেতু এটা ছাড়া, মাইক্রোফোন ছাড়া কিন্তু কোনোভাবেই ভিডিও করা সম্ভব হয় না। পরবর্তীতে ভয়েস দিলে ভিডিওটার কোয়ালিটিটাই নষ্ট হয়ে যায়, সাউন্ড কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়। সো সেক্ষেত্রে রিস্ক নিয়ে আমি তাকে খুলতে বললাম, সে খোলে এবং কাজও পুরোপুরি কমপ্লিটলি করে। বাট ওইখানে একটু প্রবলেম হয়েছিল যে নেগেটিভ পজিটিভ উল্টাপাল্টা কারণে আমার ভয়েসটা আসতেছিল না। সো পরবর্তীতে তারা আবার যখন খুলে দেখে যেরকম, তখন ঠিক করে আবার লাগিয়ে দেয়। তো এখন আমার ক্যাম যথেষ্ট ভালো আছে। আমি আপনাদেরকে এখনই এটার ভিডিও রেজলিউশন এবং এটাতে কীরকম সাউন্ড আসছে আমি সেটা এখনই আপনাদেরকে শোনাবো। তো গাইস দেরি না করে চলুন দেখা যাক এটার রেকর্ডিংয়ে কীরকম সাউন্ড আসে। ওকে চলুন গাইস। সো গাইস আমি এখন বর্তমানে ইকেনের H9r 4K ক্যাম দিয়ে কথা বলছি। আমার এই এক্সটার্নাল মাইক্রোফোন পোর্টে আমি অ্যাটাচ করে এই কথাগুলো বলছি। আমি এর আগে টেস্ট করে নিয়েছি যে এটা কীরকম আসবে। সো আপনারাও বুঝতে পারছেন যে আমার কথার আওয়াজটা কতটা ক্লিয়ার আসতেছে, কীরকম আসতেছে না আসতেছে, ভালো কি খারাপ, আমার থেকে আপনারাই বেটার শুনতে পাচ্ছেন। এবং আমিও তো নেক্সট টাইম অবশ্যই যখন রেকর্ডিংটা প্লে করে দেখব, তখন অবশ্যই আমি এটা বুঝতে পারবো যে এটা কীরকম ভয়েস কোয়ালিটি আসছে। তবে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, যেহেতু আমি এর আগেও চেক করে দেখেছি। সো গাইস আপনারাও চাইলে এরকমভাবে একটি মাইক্রোফোন পোর্ট তৈরি করে ইকেনের H9r অ্যাকশন ক্যামটি ব্যবহার করতে পারেন। আমার মনে হয় তাতে আপনাদের আরও অনেক সুবিধা হবে, কিন্তু কোনো প্রকার অ্যাডাপ্টার কাজ করে না গাইস, এটা কি বলবো। সো গাইস চলুন তাহলে ফিরে যাওয়া যাক আমার ডিএসএলআরে। সো গাইস এতক্ষণ দেখলেন আমার ইকেনের H9r এর ভয়েস কোয়ালিটি কীরকম আসছে। আমার কাছে তো খারাপ লাগেনি, অনেকটা ভালো লেগেছে। আপনারাও বুঝতে পারলেন যে এই ইকেনের H9r মাইক্রোফোন পোর্টটা করে নিলে কতটা উপকৃত এবং কতটা হেল্পফুল হয়। আমি কিন্তু ভিতরে যে এক্সটার্নালের যে একটা মাইক্রোফোন দেওয়া থাকে সেটা তো কোনো কাজেরই নয়, আমি সেটা ফেলে দিয়েছি। কারণ সেটা যদি রাখি, দেখা গেল আমি স্পিকার দিয়ে, আমি মাইক্রোফোন দিয়ে কথা বলছি, প্লাস ওটার বাতাসের নয়েজ আসতেছে, এইটাতে কথা বলতেছি, প্লাস এটার সঙ্গে এটার বাতাসের নয়েজ আসতেছে। সো সেটা যেন না হয়, সেক্ষেত্রে আমি শুধুমাত্র স্লটসটা রেখেছি, যাতে আমি এখানে মাইক্রোফোন অ্যাটাচ করে তারপরে কথা বলতে পারি। এটা গাইস এখন যদি আমি রেকর্ডিং করি কোনো প্রকার ভয়েস আসবে না, যদি না এখানে মাইক্রোফোন বা কোনো রকম হেডফোন না ইউজ করি। হেডফোন ইউজ করলে হেডফোনের যে কথা বলি আমরা যেখানে, সেটা যদি নিয়ে কথা বলি তাহলে আমাদের ভয়েসটা আসবে, না হয় আদারওয়াইজ কোনোভাবেই কোনো ভয়েস আসবে না। যদি এখন নর্মালি এখন রেকর্ডিং করি কোনো রকম ভয়েস আসবে না। সো আশা করছি গাইস আপনারা সবাই বুঝতে পেরেছেন এটা কতটা কীরকম করে করতে হয় বা কতটা ভালো হয়। যারা ইকেনের H9r নিয়ে এইরকম ঝামেলায় রয়েছেন তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন।
আমি অনেকটাই হেল্পফুল হয়েছি, আপনারা অবশ্যই হবেন। তো আর ভিডিওটা বেশি লম্বা না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসতে আগ্রহীশীল এবং উৎসাহিত হই। ধন্যবাদ।